সর্দি কাশিতে আক্রান্ত হলে বুকে কিছু কফ বা শ্লেষ্মা জমা স্বাভাবিক। কখনো কখনো অতিরিক্ত শ্লেষ্মা ও দুশ্চিন্তার কিছু নয়, কিন্তু বুকে প্রায় সময় অতিরিক্ত শ্লেষ্মা উপস্থিতি অনুভব হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। প্রদাহ হলে ও শ্লেষ্মা জমলে বুকে অস্বাভাবিক শব্দ হয়, ঘুমে ব্যাঘাত ঘটে ও গলা ব্যথা করে। ভাইরাস সংক্রমণ, ব্যাকটেরিয়া সংক্রমণ, অ্যালার্জি, অ্যাজমা, অ্যাসিডি রিফ্লাক্স, ব্রঙ্কাইটিস, সিওপিডি, সিস্টিক ফাইব্রোসিস ও অন্যান্য ফুসফুসীয় সমস্যায় বুকে শ্লেষ্মা জমতে পারে। আজকের এই ভিডিওটির প্রথম অংশে দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে কিছু খাবার দিয়ে বুকের কফ দূর করবেন। আর ভিডিওটির পরের অংশে দেখাবো কি কি পদ্ধতি অনুসরণ করলে কয়েক ঘন্টার মধ্যেই বুকের সব জমা কফ দূর হয়ে যাবে সেই পদ্ধতিগুলো। 1. গরম পানীয়। পর্যাপ্ত গরম পানি পান করলে শ্লেষ্মা পাতলা হবে ও কাশির মাধ্যমে সহজে বের হয়ে যাবে। গবেষণায় দেখা গেছে গরম পানীয় বুকের শ্লেষ্মা দূর করে ব্যথা ও অন্যান্য অস্বস্তিকর অনুভূতি প্রশমিত করতে পারে। গরম স্যুপ, ব্ল্যাক টি বা গ্রিন টি, হার্বাল টি অথবা সাধারণ পানি পানে এই উপকার পেতে পারেন। এখানে গরম পানি বলতে কুসুম গরম পানিকে বোঝানো হচ্ছে। 2. আদা। 1 টেবিল চামচ আদা কুচি জলে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু দিন। দিনে অন্তত 3 বার এই পানীয়টি পান করুন, দেখবেন কফ দূর হয়ে গেছে। এছাড়া 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে মিশ্রণটি দিনে 3 বার পান করুন। আপনি চাইলে এক টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদার রস বুকের কফ বা শ্লেষ্মা শরীর থেকে বের করে দিতে সাহায্য করবে। লবণ পানি। লবণ পানি মিক্সারের গার্গল করলেও বুকের শ্লেষ্মা দূর হবে ও উপসর্গ উপশম হবে। 1 মগ পানিতে আধা চা চামচ লবণ ঢেলে নাড়তে থাকুন। লবণ মিশে গেলে গার্গল করতে থাকুন। লবণ পানিকে মুখের ভিতর কমপক্ষে 30 সেকেন্ড রাখতে হবে। ঠান্ডা নয়, কুসুম গরম পানি ব্যবহার করুন। গবেষণায় দেখা গেছে ঠান্ডা পানির গড়গড়া তেমন কার্যকর নয়। 4. মধু। ঘরোয়া চিকিৎসার একটি জনপ্রিয় অনুষঙ্গ হলো মধু। গবেষণায় পাওয়া গেছে মধুতে ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা রয়েছে। বুকের শ্লেষ্মা জমলে মধু খেলে কমে যায়। একজন প্রাপ্তবয়স্ক মানুষ উপসর্গ দূর না হওয়া পর্যন্ত প্রতি 3 থেকে 4 ঘন্টায় 1 টেবিল চা চামচ মধু সেবন করতে পারেন। 12 মাসের কম বয়সী শিশুদের জন্য মধু উপযুক্ত নয়। 5. কিছু খাবার ও মশলা বুকের শ্লেষ্মা কমাতে পারে, যেমন রসুন, আদা, লেবু ও শুকনো মরিচের গুঁড়ো বা ঝালমরিচ। এছাড়া কিছু গবেষণা ধারণা দিয়েছে যে ভাইরাস সংক্রমণে গলায় শ্লেষ্মা জমলে বেরি, জিনসেং, পেয়ারা, জষ্ণিমধু, ডালিম ও জিঙ্ক সমৃদ্ধ খাবার খেলে উপকার পাওয়া যায়। 6. এসেনশিয়াল অয়েল। এসেনশিয়াল অয়েল শ্বাসক্রিয়া সহজ করে ও বুকের শ্লেষ্মা পাতলা করে। বাসিল, সিনামন বার্ক, ইউক্যালিপটাস, পিপারমিন্ট, রোজমেরি ও টি ট্রি এসেনশিয়াল অয়েল বুকের শ্লেষ্মা কমাতে পারে। এসেনশিয়াল অয়েলের বোতল থেকে সরাসরি গ্রান শুকতে পারেন অথবা গরম পানিতে অল্প মিশিয়ে ভাপ নিতে পারেন। এছাড়া 1 কাপের 4 ভাগের 1 ভাগ নারকেল তেলের সঙ্গে একটি এসেনশিয়াল অয়েলের 12 ফোঁটা মিশিয়ে বুকে মালিশ করতে পারেন, কিন্তু ত্বকে ক্ষত থাকলে ব্যবহার করবেন না। প্রথমবার কোনো এসেনশিয়াল অয়েল ব্যবহার করতে গেলে আগে এটা টেস্ট করতে হবে যে ওই তেলকে সহ্য করার ক্ষমতা ত্বকের আছে কিনা। এসেনশিয়াল অয়েল খেতে যাবেন না। 7. মাথাকে উঁচুতে রাখা। বুকের অত্যাধিক শ্লেষ্মা ঘুমের ব্যাঘাত ঘটিয়ে থাকে। এই সমস্যা এড়াতে অতিরিক্ত বালিশ ব্যবহার করে মাথাকে উঁচুতে তুলুন। এর ফলে বুক থেকে শ্লেষ্মা বের হয়ে যেতে পারবে ও কাশি বা অস্বস্তি কমে যাবে। কিছু গবেষণায় এই পদ্ধতি অনুসরণে উপকার পাওয়া গেছে। কয়েক ঘন্টার ভিতর বুকের জমা সব কফ দূর করার পদ্ধতি। হাতের বেড়া, পিঠে তালি মারা পদ্ধতি। পিঠে তালি মারতে হবে এবং রোগীকে বলতে হবে ধীরে ধীরে শ্বাস ফেলতে। 2 হাত দিয়ে পিঠে তালি মারা এবং শ্বাস ফেলা। নিজে বড় বড় লম্বা শ্বাস নেওয়া এবং ফেলা, এটাকে বলে সক্রিয় শ্বাসের ব্যায়াম। কিছু শ্বাসের ব্যায়ামের সস্তা ও সহজলভ্য যন্ত্র আছে, যেমন 3 বল স্পাইরোমিটার, যা দিয়ে জোরে শ্বাস নিয়ে বল উপরে উঠাতে হয়। যেভাবেই কফ পরিষ্কারের উদ্যোগী নেই না কেন, গলা খাকারি বা হঠাৎ হা করে শ্বাস ফেলা এবং জোরে কাশি দিয়ে গলা থেকে কফ বের করে আনা একটি কফ পরিষ্কারের উত্তম পদ্ধতি। গলা খাকারি দেওয়ার আগে মাঝারি পরিমাণ শ্বাস টেনে নিন। তারপর হঠাৎ জোরে শ্বাস ফেলুন এবং শ্বাস ফেলার শেষে গলা খাকারি দেওয়ার মতো কাশি দিন, অথবা জোরে হাঁ করে শ্বাস ফেলুন।
এটা তাদের জন্য বেশি কাজের যারা জোরে কাশি দিতে পারে না বা শুধু জোরে কাশিতে কফ ওঠে না। জোরে শ্বাস ফেললে যদি বুকে বাঁশির মতো শব্দ হয় তবে শ্বাস আরো ধীরে ফেলুন, যাতে বুক থেকে বাঁশির মতো শব্দ না অনুভব করেন বা না শোনা যায়। বাঁশির মতো শব্দ অর্থ আপনার শ্বাসনালীর পথ সংকীর্ণ বা বন্ধ হয়ে যাওয়া এবং কফ বের হওয়ার পথ বন্ধ হয়ে যাওয়া। জোরে কাশি দেওয়া পদ্ধতি। কাশি একটা উত্তম পদ্ধতি ফুসফুসের ভেতর জমে থাকা কফ পরিষ্কার করার জন্য। কাশি দিয়ে কফ বের করার পদ্ধতি। প্রথমে ধীরে ধীরে লম্বা শ্বাস নিন। শ্বাসটি কয়েক সেকেন্ড ধরে রাখুন যাতে ফুসফুসের ভিতরে বাতাসের চাপ সৃষ্টি হয়। হঠাৎ করে শক্তি দিয়ে কাশির সঙ্গে বাতাস ফেলে দিন, অর্থাৎ জোরে শ্বাস ছাড়ুন যাতে পেটের মাংস শক্ত হয়। বন্ধুরা, এরকম আরো স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।